আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আল-আমিন টিপস টু ইউটিউব চ্যানেল। পুরো ভিডিও জুড়ে আমি আল-আমিন আপনাদের সাথে। আজকে আমি আরেকটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টাইটেল থেকে হয়তো বুঝে গেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব অসাধারণ একটি ভিডিও রিংটোন অ্যাপস। সেট করার পর যা দেখবে সেই আপনার ফোনের দিকে তাকিয়ে থাকতে বাধ্য হবে এবং এই অ্যাপসে আছে সকল অসাধারণ সব ফিচার। আপনি একবার সেট করলেই বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা। ভিডিওর প্রথমে আমি আপনাদের দেখিয়ে দেব যে আমি মোবাইলে আমার যে ভিডিও রিংটোনটা আমি সেট করেছি। আমি এক মোবাইল থেকে আমার এই মোবাইলে কল দেবো, এমনকি যে ভিডিও রিংটোনটা আমি সেট করেছি সেটি আপনাদের দেখিয়ে দেব। তারপর আমি দেখাবো যে আপনারা এটি কিভাবে ইনস্টল করবেন বা আপনার মোবাইলে সেট করবেন। এখন আমি আরেকটি মোবাইল দিয়ে আমার এই নাম্বারে আমি কল দেব। কল দিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে আমার মোবাইলে কী রিংটোন বা কী ভিডিও রিংটোন আমি মোবাইলে সেট করেছি। তো চলুন কল দেওয়া যাক। অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন যে আমি মোবাইলে একটি ভিডিও রিংটোন সেট করেছি। এইরকম রিংটোন আপনারা যেভাবে সেট করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই যে সাবস্ক্রাইব বাটন থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনে প্রেস করে দিন, যাতে পরবর্তী সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওর প্রথমে আমি আপনাদের বলে নিই, আপনাদের কিন্তু ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় থেকে এবং কীভাবে ডাউনলোড করবেন তা ভিডিও শেষে আমি আপনাদের দেখিয়ে দেব। ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু এটি আপনি মোবাইলে নাও সেট করতে পারবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। অ্যাপটি ডাউনলোড করার পর আপনারা যখন ওপেন করবেন তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অবশ্যই আপনারা কিন্তু মোবাইলে নেট কানেকশন অন করে নেবেন। নেট কানেকশন অন না করলে কিন্তু এই অ্যাপসে আপনারা কাজ করতে পারবেন না। তারপর আপনারা যে লেটস গো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে কিছু সেটিংস এখানে চাইবে। অতি প্রথম কলার আইডি, এটি সেট করার জন্য সেট অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর যে নিচে ভিডিও রিংটোন এটিতে টিক চিহ্ন দিয়ে ওকে দিয়ে দিন। দ্বিতীয় অপশানটি অন করার জন্য দ্বিতীয় অপশান যে সেট অপশান আছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে যে আপনার ভিডিও রিংটোন এই নোটিফিকেশনটি অন করে দিন। অন করে দেওয়ার পর অ্যালাউ অপশানে চাপ দিন। এবার এখান থেকে বেরিয়ে আসুন। আবার এই অ্যাপটি ওপেন করুন। তারপর আবার এই যে তৃতীয় অপশান এখানে সেট করার জন্য এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে এই নোটিফিকেশনটি অন করে দিন। এবার চতুর্থ অপশানে পারমিশন দেওয়ার জন্য চতুর্থ অপশানে ক্লিক করুন। তারপর অ্যালাউ অপশানে ক্লিক করুন। তারপর কন্টিনিউ যে অপশানটি আছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আবারও কন্টিনিউতে ক্লিক করুন। এবার কিন্তু আপনারা কিন্তু এই অ্যাপসের ড্যাশবোর্ডে চলে এসেছেন। তারপরে যে এখানে ভিডিও আছে এখান থেকে আপনি যে কোনো অসংখ্য ভিডিও আছে, এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন। এখানে কিন্তু অসংখ্য ভিডিও আছে। আবার আপনি গ্যালারি থেকে সিলেক্ট ফ্রম গ্যালারি থেকেও আপনি যে কোনো ইচ্ছা মতো ভিডিও এখানে সেভ করতে পারবেন। আমার এই রিংটোনটি পছন্দ হয়েছে, আমি এই রিংটোনটি এখান থেকে সেট করে নেব। এখানে এই রিংটোনটি এটি অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপরে সেট দিমি এখানে ক্লিক করুন। সেট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে অল কন্ট্যাক্টস এখানে ক্লিক করুন। একটি অ্যাড চলে এসেছে, অ্যাডটি কেটে দিন। আবার আপনি এখান থেকে কল বাটনও কিন্তু সেট করতে পারেন আপনার ইচ্ছা মতো। এখানে ক্লিক করুন। ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে অসংখ্য কল বাটন কিন্তু দেখতে পাচ্ছেন, অসংখ্য। আমি লাভ রেজিডিয়াস এটি এখানে সিলেক্ট করব, তার জন্য এখানে ক্লিক করুন। এখানে আপনার সম্পূর্ণ কাজ শেষ। এবার আপনি এখান থেকে বেরিয়ে আসুন। এবার দেখা যাক এই অ্যাপটি আপনারা কোথায় থেকে এবং কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যান আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোরটি ওপেন করার পর উপরে সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন ভিডিও রিংটোন লেখার পর আপনি অতি প্রথম উপরে কিন্তু একটি অ্যাপ দেখতে পাবেন, ভিডিও রিংটোন ফর ইনকামিং কলস। তারপর এই অ্যাপটি এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। লোগোটি ভালো করে দেখে নিন, এই হলো সেই লোগোটি। তারপর এখান থেকে এই অ্যাপটি আপনারা
ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমি ভিডিওতে যেভাবে দেখেছি আপনারা সেইভাবে কাজটি সম্পূর্ণ করতে পারবেন। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার মোবাইলে ভিডিও রিংটোন সেট করতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।